বন্ধুরা, আমরা যদি পৃথিবীর সবথেকে বড় জঙ্গলের কথা বলি তাহলে এটাতে কোনো সন্দেহ নেই যে অ্যামাজন জঙ্গল ছাড়াও অন্য কারো নাম আসতে পারে। এটা এতই বড় যে এটা যদি কোনো দেশ হতো তাহলে এটা পৃথিবীর নবম বৃহত্তর দেশ হতো। এমনকি সারা পৃথিবীর 20% অক্সিজেন এই জঙ্গল একাই প্রদান করে। আর এই জঙ্গলের সীমানা প্রায় 9টি দেশের বাহ্যিক সীমানার সাথে সংযুক্ত রয়েছে, যার মধ্যে ব্রাজিল ও কলম্বিয়ার মতো বড় বড় দেশ রয়েছে। অ্যামাজন জঙ্গল বাইরে থেকে যতটা সুন্দর দেখায়, ভেতর থেকে তার থেকেও বেশি ভয়ঙ্কর ও বিপদপূর্ণ। এই জঙ্গলে এমন লোক বাস করে যাদের বাইরের দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, এই জঙ্গল যখন এত বড় তাহলে এর মধ্যেকার রহস্যও ছোট হবে না। হ্যাঁ, এই জঙ্গল নিজের মধ্যে এতই রহস্য লুকিয়ে রেখেছে যে বিজ্ঞানীও তার কোনো কুলকিনারা পায়নি। তো আসুন জানা যাক কি এমন রহস্য রয়েছে যা বিজ্ঞানকেও পথভ্রষ্ট করেছে। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অলে সেট করে পাশে থাকুন এরকম আননোন আনকমন রহস্যময় ও ইন্টারেস্টিং মজার মজার ভিডিও দেখার জন্য। ওকিং ট্রি। একটা কথা তো আমরা সবাই ভালোভাবেই জানি যে হলিউডের কাছে অসম্ভবকে সম্ভব করা কোনো ব্যাপার নয়। সেই জন্যই তো তারা নানা রকমের কাল্পনিক কনসেপ্ট মানুষের সামনে তুলে ধরে, যার মধ্যে আপনারা কখনো হয়তো চলন্ত গাছকেও দেখেছেন। কিন্তু আমি যদি বলি যে চলন্ত উদ্ভিদের অস্তিত্ব আমাদের পৃথিবীর মধ্যেই রয়েছে, তখন কি হবে? আর সেটা অন্য কোথাও নয়, পৃথিবীর সবথেকে বড় জঙ্গল অ্যামাজনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অ্যামাজন জঙ্গলে এক এমন পাম ট্রি রয়েছে যেটি চলতে পারে, তবে এটা হলিউড মুভিতে দেখানো ট্রির মতো জোরে হাঁটতে পারে না। কিন্তু হ্যাঁ, সময়ের সাথে এই গাছ নিজের স্থান পরিবর্তন করে নেয়। এটার সবথেকে বড় কারণ হলো এই গাছ সেই দিকেই গমন করে যেদিকে সূর্যের আলো আসে, যার কারণে এর নতুন শিকড় আগের দিকে বাড়তে থাকে আর আস্তে আস্তে পেছনের শিকড় নষ্ট হয়ে যায়। আর এইভাবেই এই গাছ নিজের স্থান পরিবর্তন করে। পয়জন ডার্ট ফ্রগ। বন্ধুরা, যদি আপনাদেরকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণীর কথা জিজ্ঞাসা করা হয় তাহলে আপনাদের মাথায় বড় বড় দাঁত বিশিষ্ট ভয়ঙ্কর প্রাণীর কথা আসবে। কিন্তু কোনো সময় 4 সেন্টিমিটারের ছোট প্রাণীও কম ভয়ঙ্কর হয় না। হ্যাঁ, আমি কথা বলছি অ্যামাজন জঙ্গলে বসবাসকারী 4 হাত বিশিষ্ট ব্যাঙের। এদের রং আর সৌন্দর্য যতটাই বেশি মুগ্ধকর, এটা ততই বেশি ভয়ঙ্কর। ন্যাশনাল জিওগ্রাফির মতানুসারে এই ব্যাঙ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীগুলোর মধ্যে একটি। এত ছোট দেখতে এই ব্যাঙের বিষ একসাথে 10 জনকে মারার জন্য যথেষ্ট। তবে বিজ্ঞানীরা মনে করেন যে এই ব্যাঙ অ্যামাজন জঙ্গলে বসবাসকারী বিভিন্ন ভয়ঙ্কর প্রাণী থেকে নিজেকে রক্ষা করার জন্য এত বেশি বিষাক্ত। কিন্তু এই বিষের মুখ্য কারণ জানা এখনও বিজ্ঞানীদের দ্বারা সম্ভব হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এই জঙ্গলের একটি ছোট ব্যাঙ যদি এত ভয়ঙ্কর হয় তাহলে আরও বড় বড় প্রাণীর অবস্থা কেমন হবে। এই জন্য এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরকম আরও অনেক কিছু জানতে পারবেন। এবার এই ভিডিওটির দিকে একটু মনোযোগ দিয়ে দেখুন। কি দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে? আপনি বলবেন কিছুই না, শুধু একটি গাছের ভাঙা ডাল দেখতে পাচ্ছি। আসলে এমনটা নয় বন্ধুরা, একটু ভালো করে দেখুন। এখানে একটা পাখি লুকিয়ে আছে। এই পাখি অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। পোটো নামক এই পাখি নিজেকে লুকানোর কৌশলে খুব মাহির। এই পাখি পরিস্থিতি অনুযায়ী নিজেকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারে, যার ফলে এমন দেখায় যে যেন ওটা একটা গাছের ভাঙা ডাল। সাধারণত এই পাখি খুব বেশি দেখতে পাওয়া যায় না, কেননা এই পাখি রাত্রে বের হয় আর দিনের বেলা কোনো গাছের ভাঙা ডাল হয়ে যায়, যার ফলে এটাকে দিনের বেলা দেখতে পাওয়া অসম্ভব ব্যাপার। দ্য বয়লিং রিভার। বন্ধুরা, আপনারা নানা রকমের নদীর নাম শুনেছেন, কিন্তু কখনো একটি ফুটন্ত জলের নদীর কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আজকে শুনে নিন, কেননা এই ফুটন্ত জলের নদী আর অন্য কোথাও নয়, বরং দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলে অবস্থিত। এই নদীর দৈর্ঘ্য 4 মাইল আর প্রস্থ প্রায় 25 মিটার। আর এই নদীর যদি তাপমাত্রার কথা বলা হয় তাহলে এর তাপমাত্রা 50 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। এবার আপনি অবশ্যই বুঝতে পারছেন এই নদীকে ফুটন্ত জলের নদী কেন বলা হয়। আমি আপনাদের বলে দিই, এর জল এতটাই গরম যে এখানে বসবাসকারী লোকেরা এটার দ্বারা চা ও ডিম সিদ্ধ করতে পারে। এখানকার স্থানীয় বাসিন্দাদের মত অনুসারে এটার ইতিহাস অনেক প্রাচীন, যেটাকে সূর্যের উত্তাপের দ্বারা ফুটন্ত নদী হিসেবেও জানা যায়। আর এই নদীর সবচেয়ে রহস্যময় বিষয়টি হলো প্রচণ্ড শীতেও এর জল ফুটতে থাকে। এবার আপনি নিজেই ভাবুন এই নদী কত রহস্যময় ও আশ্চর্যজনক, যেটা আর অন্য কোথাও নয় বরং অ্যামাজন জঙ্গলেই পাওয়া যায়। মিস্টিরিয়াস ট্রিপস। বন্ধুরা, অ্যামাজন জঙ্গল শুধু রহস্যময় প্রাণী বা উদ্ভিদে পরিপূর্ণ নয়, বরং এখানে আদিবাসী সম্প্রদায়ও বসবাস করে। তবে এদের মধ্যে এমন কিছু গোত্র রয়েছে যারা জঙ্গলের কিনারায় বসবাস করে, যার ফলে তারা বাইরের জগৎ সম্পর্কে কিছুটা জ্ঞান রাখে। কিন্তু এদের মধ্যে এমনও গোত্র রয়েছে যারা জঙ্গলের মধ্যে বসবাস করে, বাইরের জগৎ সম্পর্কে তারা কিছুই জানে না। যেখানে আমরা টেকনোলজির দ্বারা অ্যাডভান্স রয়েছি, সেখানে তারা টেকনোলজির টিও জানে না।
এখনও তারা আদি সভ্যতার মতো জীবনযাপন করছে, যেখানে তারা বিভিন্ন প্রাণীদের শিকার করে আগুনে পুড়ে তাদের মাংস খেয়ে জীবনযাপন করছে আর গাছের পাতা বা ছালের তৈরি পোশাক পরিধান করে। তবে এখানে বসবাসকারী আদিবাসীদের ব্যাপারে তেমন বেশি কিছু জানা সম্ভব হয়নি, কেননা অ্যামাজন জঙ্গলের মধ্যে বসবাসকারী আদিবাসীরা অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। এরা কখনও কারোর সংস্পর্শে আসতে চায় না। আজ পর্যন্ত যতজনই তাদের সম্পর্কে জানতে গিয়েছে কেউ ফেরেনি, সবাইকে তারা মেরে দিয়েছে। এদের সমস্ত ফটোগুলো বা ভিডিও ফুটেজ হেলিকপ্টার বা ড্রোন ক্যামেরার মাধ্যমে লুকিয়ে লুকিয়ে ক্যাপচার করা হয়েছে। বুলেট এন্ড। বন্ধুরা, পিঁপড়াকে দেখার পর যদি আপনাদের কারোর পায়ে মারার অভ্যাস রয়েছে, তাহলে আমি আপনাদের চ্যালেঞ্জ করছি যে অ্যামাজন জঙ্গলের এই বুলেট এন্ডকে একবার মেরে দেখান। কেননা এটা আপনার বাড়িতে বসবাসকারী পিঁপড়ার মতো একদম নয়, কেননা এগুলো এতটাই ভয়ঙ্কর হয় যে কাউকে যদি একবার কামড়ায় তাহলে তার বন্দুকের বুলেট লাগার মতো যন্ত্রণা হয়। আর এই জন্যই এই ভয়ঙ্কর পিঁপড়ার নাম রাখা হয়েছে বুলেট এন্ড। তবে একটা কথা তো বলতেই হবে, যদি কাউকে এত বড় ভয়ঙ্কর জঙ্গলে থাকতে হয় তাহলে তাকে তো ভয়ঙ্কর হতেই হবে, সেটা এখানে বসবাসকারী ক্ষুদ্র পিঁপড়া হোক বা বিশাল আকৃতির সাপ। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী সমস্ত প্রাণী আমাদের জন্য বিপদ, যার সবচেয়ে বড় উদাহরণ এই ক্ষুদ্র পিঁপড়া। কাউকে যদি একবার কামড়ায় তাহলে তার শরীরে এটার যন্ত্রণা প্রায় 24 ঘন্টা হয়। জায়ান্ট স্নেক। বন্ধুরা, যদি কথা বলি সাপের, তাহলে এটা তো হতেই পারে না যে অ্যামাজন জঙ্গলে ভয়ঙ্কর সাপ থাকবে না। আমি আপনাদের বলে দিই যে অ্যামাজন জঙ্গলে সাপের প্রায় 70টি প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে কিছুর সাইজ বড় আর বাকি কিছুর সাইজ জেনে আপনার ঘাম বেরিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখানকার স্থানীয় বাসিন্দাদের মত অনুসারে অ্যামাজনের জঙ্গলে অনেক বড় বড় সাপ পাওয়া যায়। শুধু স্থানীয় বাসিন্দাদের মতেই নয়, বরং আমাদের সামনে এমন অনেক ভিডিও ফুটেজ এসেছে যেগুলো ভাবতে বাধ্য করেছে, সত্যি কি এত বড় সাপের অস্তিত্ব আমাদের পৃথিবীতে রয়েছে। যদি এই পৃথিবীর সবচেয়ে বড় সাপের কথা বলা হয় তাহলে সেটা হলো অ্যানাকোন্ডা, যেটার সম্বন্ধে আপনারা হলিউড মুভিতেও দেখেছেন। কিন্তু বাস্তবে অ্যানাকোন্ডা এত বড় হয় কি না সেটা তো জানা এখনও সম্ভব হয়নি। তবে বিজ্ঞানীদের মতে অ্যানাকোন্ডার সাইজ 30 ফিট পর্যন্ত হতে পারে। কিন্তু অ্যামাজন জঙ্গলের আশেপাশে থাকা নিবাসীরা বলেন যে তারা অ্যামাজন জঙ্গলে 160 ফুট লম্বা সাপও দেখেছিলেন, যার মুখটাই শুধু 6 ফুট লম্বা ছিল। তবে এই কথাটি কতটা সত্য বা মিথ্যা তা এখনও জানা সম্ভব হয়নি। সিকেঞ্জ স্পাইডার। বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলে বসবাসকারী এই মাকড়সাকে একবার ভালো করে দেখুন। 2013 সালে প্রভা আলেকজান্ডার সর্বপ্রথম এই মাকড়সাটির আবিষ্কার করেছিলেন। আসলে আলেকজান্ডার যখন পেরুর ন্যাশনাল রোজার পরিদর্শন করেছিলেন তখন তিনি এই আশ্চর্যজনক জিনিসটি দেখতে পেয়েছিলেন। তারপর তিনি এর ফটো উঠালেন, এটার সম্বন্ধে নানা রকম সোর্স থেকে জানার চেষ্টা করলেন, কিন্তু কেউ জানতেন না এটা আসলে কি। আর এটি একটি অজানা জিনিস ছিল, কিন্তু কেউ জানতো না যে মাকড়সাটি আসলে এটা দিয়ে কি তৈরি করেছিল। কিন্তু কিছু বিজ্ঞানী এটা বলেছিলেন যে মাকড়সা নিজের ডিমকে পিঁপড়া থেকে বাঁচানোর জন্য এইরকম বাউন্ডারি তৈরি করে, কিন্তু এটার আসল রহস্য এখনও পর্যন্ত কেউ জানে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। এই রহস্যভরা অ্যামাজন জঙ্গল সম্পর্কে আপনি কী ভাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।